আসসালামু আলাইকুম, আমি জুলফিকার আলী। কথায় আছে ধরি মাছ না ছুঁই পানি। খুব শখের একটা ব্লগ। আমরা কয়েকজন গিয়েছিলাম মাছ ধরতে। হ্যাঁ, খুব কষ্ট করে আমরা এই লাল ডায়ের টোপ সংগ্রহ করলাম, ছিপ নিলাম, বড়শি তৈরি করলাম, মাছ ধরার যে মাছ রাখার জন্য যে জালি সেটা তৈরি করলাম। তারপরে আমরা মাছ ধরতে চলে গেলাম। এই সমস্ত বিষয় এবং অ্যাটলিস্ট আমরা কি পাইলাম, খর রোদের ভেতরে রমজান মাসে এইভাবে আমরা মাছ শিকার করতে গেছিলাম। সো আমরা আসলে কি পাইলাম সেই বিষয়গুলোই শেয়ার করব আজকের এই ব্লগে। সো আশা করছি আপনারা পুরো ব্লগটি দেখবেন। আর এইভাবেই আমি আমার কিছু শখ বলতে পারেন সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমি লিখছি আমার তো বানানি আছে আগে দিন, আমার তো বানানি এর সামনে কিভাবে বানাচ্ছি এই মাথা পাড়া থেকে এমনি সেলাই করবি, ধরেন সেলাই করবি সেলাই করলে বুঝতে পারছেন না, দেখেন এই মাথা যাবে লাস্টে মনে করেন ঘুষতে ঘুষতে মাথা বাইরে থাকে, দুই মাথা একসাথে। আচ্ছা, বুঝতে পারছি, কিন্তু সেলাইটা করবি কি সামিন করবি না এখন তোরটা দেখি। আমারটা বাইর তো আমারটা খালি ইয়া করা ফোকা করা, এই তার দেশ ফোকা করে দেখছি নি তো। তাহলে জুয়েল এটা তো বানাইনি দরকার তোর। বিলের একদম মাঝপথ মেঠো পথ দিয়ে যাচ্ছি। মোটামুটি পায়ে হেঁটে গেলে এই পথে 40 মিনিট লাগবে। এই রোদের ভেতরে, এই প্রখরতার ভেতরে দেখেন আসলে কত কষ্ট করে আমরা আগাচ্ছি। তো আমরা যাচ্ছি পাইনগির দিঘি, বড়াইগ্রাম নাটোর। বড়াইগ্রামের একদমই খুবই গ্রামের ভেতরে, বিলের ভেতরে একটা ফাঁকা জায়গা। আমাদের কাছে আছে বড়শি অনেকগুলা। এই পারে মাছ দিঘি এমনি পুরো বাড়ির কোনো দিক দিয়ে মোটর সাইকেল যাওয়ার রাস্তা আছে সামনে খুঁটির কাছ দিয়ে যাওয়া যাবে। ওই সামনে এই খুঁটির কাছ দিয়ে যাবো, খুঁটি দেখা যাচ্ছে। বিল কিলো শুধু বিল আর বিল, মাঠ ফাঁকা। এখন ধান পাট, এই যে ঢেঁড়সের গাছ, নামা দিতে হবে, বুঝতে পারছেন আপনি পাট লাগানো হয়েছে, পাটের গাছ হচ্ছে কেবল। এটা বলতে পারেন একটা আমার অভিজ্ঞতা, মানে শখ থেকেই আসলে আসছে এটা। কারণ চারিদিকে শুধু ধু করতেছে, রমজান মাস। অ্যাকচুয়ালি আমরা এত কষ্ট করে এই এত কিছু সরঞ্জাম রেডি করে তারপরে এখানে মাছ মারতে আসছি। আমরা আসছি, এই তো এটাই হলো পাঙ্গের দিঘি। এই দিঘিতে আমরা এখন মাছ মারবো। তো সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, সঙ্গে থাকবেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো আসার পরে এত রোদের ভেতরে, রোজা থেকে অ্যাকচুয়ালি এইভাবে এখানে বসে, রাস্তা আসলে খুব একটা ভালো না, এর ভেতর দিয়ে হাঁটা খুব কষ্টকর ব্যাপার। আমরা মনে হয় এই সাইডেই বসবো। পুঠি পুঠি উজ্জ্বল ভাই, দিস ইজ ইম্পসিবল, দিস ইজ সো ইম্পসিবল। আসলে এটা আমাদের একটা এটা একটা শখ ছিল। যাই হোক,
এই যেই এলাকাটা দেখতে পাচ্ছেন এটাকে আসলে পাইঙ্গির দিঘি বলা হয়, আমাদের এই বড়াই গ্রামে এটাকে পাইঙ্গির দিঘি বলা হয়। ভিডিও সহলিয়ালি প্রথম মাছ তো তাই আমি ভিডিওটা ধারণ করেছি বেশ কিছুদিন আগে, এটা অনেক দিন আগে। আমি মাঝখানে এই ভিডিওটা আপলোড করতে পারিনি, তো এখন এটাকে আপলোড করতেছি কারণ আমি আমার যেই ভ্রমণ বিষয়ক যে সমস্ত ভ্লগ বা ভিডিও বলতে পারেন যেগুলো আছে সেগুলো, এটা আমার একটা ডায়েরি হিসেবে আমি রেখে দিতে চাই। সো আমি আপনাদের মাঝে এখানে শেয়ার করব, ইভেন আমার এই ইউটিউব চ্যানেলটাতেও শেয়ার করব। তো আজকের ভিডিওটা দিয়ে আমি শুরু করতেছি, জাস্ট এই ভিডিওটা আমার শুরু করা বলতে পারেন। সো চলুন আমরা ভিডিওটা দেখি, এনজয় করি। আর নেক্সট টাইম আরও ভিডিও আসতেছে আপনাদের জন্য, আমি শেয়ার করব আমার সমস্ত ট্যুর বলতে পারেন, আমার শখ, আমার ঘোরাফেরা চলাফেরা, হ্যাঁ আমি এগুলোকে ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো এনজয় করুন, চলুন আমার মাছ ধরা দেখুন। শাহিন ভাই, কি অবস্থা? শেষ পর্যন্ত আসলে খুব একটা মাছ পাওয়া যায় নাই, কারণ আর আসলে এত বেশি পানিতে এই এত মাছ আসলে পাওয়া যাবে না। এখানকার লোকজনও বলতেছিল যে মাছ আরও কিছুদিন আগে পাওয়া যাচ্ছিল, বাট এখন এই সময়টায় মাছ পাওয়া যাচ্ছে না, আর কিছুদিন পরে আবার মাছ পাওয়া যাবে। তো আমরা যে সময়টায় আসছি সেই সময়টাই নাকি আসলে আমাদের সাথে শ্যুট করেনি। সো বুঝতেই পারছেন যে আজকের দিনটা আমাদের জন্য একটু বলতে পারেন ব্যাড লাক। ঠিক আছে, নেক্সট ডেতে আমরা আরও আপনাদের সামনে ভালো কিছু উপস্থাপন করবো ইনশাল্লাহ, মাছ পেয়ে দেখাই দেবো আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।